হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। তো আপনি হয়তো টিকটকে ভিডিও আপলোড করেছেন, বাট আপনার ভিডিওটি টিকটকে আপলোড হয়েছে কিন্তু সাউন্ড রিমুভ করে দেওয়া হয়েছে। এই যে আমার ভিডিওর মতন নিচে সাউন্ড রিমুভেড দেওয়া হয়েছে। আপনার ভিডিওটি যখন সাউন্ড রিমুভের অপশনের উপরে ক্লিক করেন তাহলে যে এরকম ইন্টারফেস দেখায়, এখানে দেখায় সাউন্ড রিমুভের এ সাউন্ড ক্লেম ওয়াজ মেড অন দিস সাউন্ড, মানে আপনার সাউন্ডটি কপিরাইট ক্লেম হয়েছে। ঠিক আছে, তো এরকম করে হয়তো আপনার সাউন্ডই হয়তো কপিরাইট ক্লেম করে দেওয়া হয়েছে। এখানে চেক ফর কপিরাইট, মানে কপিরাইটটি আবার পুনরায় রিভিউ করার জন্য এই সাউন্ডের অপশনটি আমি অন করে দিলাম। ঠিক আছে, তো আপনার কিন্তু অন করে দেখতে পারেন। ঠিক আছে, তো গাইস এই প্রবলেমটি কিভাবে সলভ করবেন তো সেই সম্পর্কে সকল কিছু দেখানো হবে। ঠিক আছে, কিভাবে আপনি আপনার যে ভিডিওটি সাউন্ড রিমুভ করে দেওয়া হয়েছে, কিভাবে আবার সাউন্ড আনবেন তো সেই সম্পর্কে সকল কিছু দেখানো হবে। চলুন ভিডিওটা শুরু করা যাক। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইজ চলে আসলাম মূল ভিডিওতে। তো সর্বপ্রথম টিকটক অ্যাপটাকে ওপেন করবেন। ওপেন করার পরে আপনার যে ভিডিও সাউন্ড রিমুভ করে দেওয়া হয়েছে সেই ভিডিওর উপরে কিন্তু ক্লিক করবেন। তো আমার এই যে এই ভিডিও সাউন্ড রিমুভ করে দেওয়া হয়েছে, তো ভিডিওর উপরে ক্লিক করার পরে এখানে সাউন্ড রিমুভেড ভিউ ডিটেলস, তো এই এরো অপশনের উপরে ক্লিক করবেন। ঠিক আছে, এই এরো অপশনের উপরে ক্লিক করার পরে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে কিন্তু প্রেস করা আছে, এখান থেকে কিন্তু আপনারা আপনাদের সাউন্ডটা কিন্তু শুনতে পারেন। ঠিক আছে, সাউন্ডটা কিন্তু শুনতে পারেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সাউন্ড কপিরাইট চেক, তো এই অপশনটাকে অবশ্যই ইনেবল করে দিবেন। তারপরে আপনি কিন্তু আপনার যে সাউন্ডটি রিমুভ করে দেওয়া হয়েছে সেই সাউন্ডটি কিন্তু চেঞ্জ করতে পারেন। তো চেঞ্জ করার জন্য নিজে দেখতে পাচ্ছেন চেঞ্জ সাউন্ড, এই চেঞ্জ সাউন্ড অপশনে ক্লিক করবেন। জাস্ট একটু প্রসেসিং হবে ভিডিওটাকে। এই চেঞ্জ সাউন্ড অপশনে ক্লিক করলে জাস্ট একটু প্রসেসিং হবে বা চলে আসবে। ঠিক আছে, এই চেঞ্জ সাউন্ড অপশনের উপরে কিন্তু ক্লিক করে দিবেন। তো গাইস অনেকের ক্ষেত্রে চেঞ্জ সাউন্ড অপশনে ক্লিক করে কিন্তু সাউন্ডটা কিন্তু চেঞ্জ করতে পারেন, কিন্তু আমার ক্ষেত্রে চেঞ্জ সাউন্ড অপশনে যখন ক্লিক করতেছি লোডিং হচ্ছে বাট কোনো কিছু হচ্ছে না। এখানে থেকে কিন্তু আপনি সাউন্ডটিকে কিন্তু চেঞ্জ করতে পারতেছি না, কিন্তু অথচ ভিডিওতে কিন্তু সাউন্ড নেই। এই সাউন্ডটিকে কিন্তু আমি চেঞ্জও করতে পারতেছি না, আমি একটা প্রবলেমের মধ্যে পড়ছি। ঠিক আছে, তো অনেকের ক্ষেত্রে কিন্তু চেঞ্জ সাউন্ড করার অপশন আসবে, আর আপনারা কিন্তু অনেকেই আছে সাউন্ডটাকে কিন্তু চেঞ্জ করতে পারবেন। ঠিক আছে, তো আমি সাউন্ডটাকে চেঞ্জ করতে পারতেছি না। আমি আবার টিকটক অ্যাপসটাকে ওপেন করি। ধরেন আমি টিকটক অ্যাপসটাকে ওপেন করলাম। টিকটক অ্যাপসটাকে ওপেন করার পরে আমি আবার সেই ভিডিওতে চলে আসলাম। আশা করি এখানে কিন্তু সাউন্ড রিমুভ করে দেওয়া হয়েছে। ঠিক আছে, এই সাউন্ড অপশনে ক্লিক করে যদি আমি আবার সাউন্ড রিমুভের অপশনে যদি ক্লিক করি, করার পরে এইখানে আমি সাউন্ড কপিরাইট চেক এটা বন্ধ করে দিই। বন্ধ করে দেওয়ার পরে এখান থেকে আমি চেঞ্জ সাউন্ড অপশনে ক্লিক করি আবার। এই যে এখন কিন্তু এই যে এরকম এডিটের অপশন চলে আসছে। ঠিক আছে, তো আমি যখন এই চেক সাউন্ড অপশনটাকে যখন বন্ধ করে দিলাম, এই যে সাউন্ড কপিরাইট চেক এই অপশনটাকে যখন বন্ধ করে দিলাম, তখন কিন্তু চেক সাউন্ড অপশনে কিন্তু ক্লিক করবেন। করার পরে এখানে ভলিউম দেখতে পাচ্ছেন, এই ভলিউমটাকে আমি যদি এই ভলিউমটা কিন্তু বাড়তেছে না, কিন্তু কমতেছেও না। ঠিক আছে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন সাউন্ড, এই সাউন্ড অপশনে ক্লিক করে কিন্তু আপনি সাউন্ডটাকে চেঞ্জ করতে পারেন। তো সাউন্ডটাকে আমি একটা সাউন্ড দিয়ে নিই। সাউন্ড দিয়ে নেওয়ার পরে এই যেরকম ইন্টারফেস চলে আসবে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন পোস্ট, এই পোস্ট অপশনের উপরে কিন্তু আবার ক্লিক করে দেবেন। তাহলে কিন্তু আপনার ভিডিওটি কিন্তু সাউন্ড চেঞ্জ হয়ে কিন্তু আরেকবার করে পোস্ট হবে। ঠিক আছে, তো আমার এই ভিডিওটি কিন্তু সাউন্ড চেঞ্জ হয়ে গেছে মনে হয়, অলরেডি ভিডিওটা আপলোডিং হচ্ছে। তো গাইস আমার এই ভিডিওটির সাউন্ড কিন্তু এখন কিন্তু চলে এসেছে। ঠিক আছে, আর সাউন্ডটি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন এই ভিডিওর সাউন্ড কিন্তু আমি পুনরায় কিন্তু চেঞ্জ করলাম। তো এরকম করে আপনার কোনো টিকটক ভিডিওতে যদি কপিরাইট ক্লেম আসে আপনার টিকটক অ্যাকাউন্টের সাউন্ডে, তো তাহলে কিন্তু আপনি কিন্তু সেই সাউন্ডটাকে কিন্তু চেঞ্জ করে ফেলতে পারেন। কোনো রকম সমস্যা হবে না বা কোনো রকম প্রবলেম কিন্তু হবে না। তো এরকম করে কিন্তু চেঞ্জ করতে পারেন। আপনারা যদি আরও কোনো রকম প্রবলেম হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগে একটা লাইক দেবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে কিন্তু অল করে দিবেন।